পুরো পরিবারের সবচেয়ে বিজি কিন্তু আমি। এই যে টুকটুকি সব সময় ভুলে যায় দরজা লাগাতে, আর দুষ্টুটার তো 2 মিনিট পর পরই আমার কথা মনে হয়। মাকে দেখে মনে হয় কি নেই পৃথিবীতে। উফ, আর লোডশেডিং সে তো লেগেই আছে। এত কিছু সইবার পরেও সবার মুখে হাসি ফোটাতে আমার কি যে ভালো লাগে। দেশি পরিবেশ আর দেশি পরিবারের চাহিদা মাথায় রেখেই তৈরি ভিশন ফ্রিজ, যা শতভাগ কপার কন্ডেন্সার সব ঝামেলা সহ্য করে আপনাকে দেয় সব সময় ফ্রেশ খাবার। ভিশন ফ্রিজ, সব সয়ে যায়।